কবি জীবনানন্দ দাশের কবিতা বনলতাসে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিঙ্গল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালহয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের দুষর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র স্বপ্ন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবিকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তার শ্রাবন্তীর কারুকার্য, অতিদূর সমুদ্রের পাল ভেঙে যে নাবি খাড়ায় সে দিশা, সবুজ গাছের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রোদ্দের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং, নিবে গেলে পাণ্ডুলিপি পরে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসি সব নদী পুরায়ে জীবনে সব লেনদেন, তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবা বনলতা সেন। নমস্কার।